আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জান্নাত হোমিও অ্যান্ড অল্টারনেটিভ ইউটিউব চ্যানেল থেকে আমি ডাক্তার আমিনুল ইসলাম পলাশ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মধ্যে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে স্নোরিং নাক ডাকা বা নিদ্রায় নাক ডাকা। নাক ডাকা একটি বিরক্তিকর জিনিস। যদি পাশে অন্যজন ঘুমায় তাহলে একজন নাক ডাকলে আরেকজনের বিরক্তি পায়। নাক ডাকা বেশ কিছু কারণ রয়েছে। যদি কোনো মানুষ মোটা হয়, স্থূলতায় হয়, সে নাক ডাকতে পারে। গর্ভবতী মহিলারা নাক ডাকে, বংশগত কারণেও নাক ডাকে, নাকে অ্যালার্জেটিক কারণেও নাক ডাকতে পারে। বিভিন্ন কারণে নাক ডাকার সমস্যাটি হয়ে থাকে। সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলোর মাধ্যমে নাক ডাকা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে অন্যতম হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে স্যাঙ্গোনিয়ানাইট, ওপিয়াম 30-200, কেলিসালফ ইত্যাদি হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে নাক ডাকা এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। এক্ষেত্রে একটু বলে নেই, যার এই সমস্যা তিনি অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। পরামর্শ অনুযায়ী সঠিক হোমিও ওষুধ নির্বাচনের মাধ্যমে এর সমাধান পাওয়া সম্ভব। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।